আশা করি বন্ধুরা ভালো আছেন। আজ আমি ই রিক্সার গিয়ার বক্স খুলে দেখাবো। তো গিয়ার বক্সটি প্রচণ্ড সাউন্ড আসছে। তো সাউন্ডটি কিভাবে ঠিক করব সেটা অবশ্যই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো গিয়ার বক্সের নাটগুলি 8 নম্বর নাট আছে। আমি 8 নম্বর গুঠির দ্বারা নাটগুলি সব খুলে নেব। নাটগুলি আমি সব প্রথমে খুলে নেব। কিছু কিছু গিয়ার বক্সের ক্ষেত্রে আপনার এলএনটি নাট বল্টও থাকে। তো এই গিয়ার বক্স 8 নম্বর নাট আছে, আমি ফার্স্টে খুলে নিচ্ছি। গিয়ার বক্সটি ওপেন করতে হলে প্রথমে ইটাকে ঠুকতে হবে। তার কারণ হচ্ছে ভালোভাবে ওয়াশার এবং আঠা দিয়ে লাগানো থাকে, এর জন্য সহজে উঠতে চায় না। এবং এইদিকে লক্ষ্য রেখে গিয়ার বক্সটিকে খুলতে হবে যাতে গিয়ার বক্সটি ভেঙে না যায়। তো আমি আস্তে করে বাড়ি দিয়ে গিয়ার বক্সটিকে দুই ভাগে ভাগ করব। এটি এর আগেও কোথাও খোলা হয়নি, এই প্রথম খোলা হচ্ছে। তার জন্য ভালোভাবে কোম্পানির সেটিং ভালোভাবে লাগানো আছে। তো আমি চাকার ওপর ড্রামটি রেখে ডিফেন্সিলটাকে খাড়াভাবে রাখবো যাতে ভিডিওটি ভালোভাবে বোঝা যায়। গিয়ার বক্সটিকে খোলা হয়ে গেছে। এবার দেখব দুটো পেনিয়ামের কোন পেনিয়ামটি নষ্ট হয়েছে বা ব্যারিংগুলো ঠিক আছে কিনা। তো এখানে ব্যারিংগুলো অবশ্যই ঠিক আছে। অবশ্যই ব্যারিংগুলো ঠিক আছে, কিন্তু গিয়ার বক্সের ভিতরে অনেক লোহার কুচি রয়েছে। অবশ্যই এইগুলা পেনিয়ামের ওয়াশারগুলি নষ্ট হয়ে গেছে, এর কারণে লোহার কুচিগুলো নিচে পড়ে আছে এবং এই ওয়াশারগুলি নষ্ট হওয়ার ফলে গিয়ার বক্সে প্রচণ্ড সাউন্ড হয়। তো কোন ওয়াশারগুলি নষ্ট হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকেন। তো ডবল গিয়ার পেনিয়ামটি ঠিকই আছে, কোনো দাঁত নষ্ট হয়নি, ব্যারিংগুলো নষ্ট হয়নি। কিন্তু বড় পেনিয়াম গুচ্ছটি দেখব, বড়টির ভিতরে 4টে স্টার পেনিয়াম থাকে, অর্থাৎ 4টি গিয়ার থাকে।
এই গিয়ারগুলো হালকা হালকাভাবে নড়াচড়া করছে। অবশ্যই এই গিয়ারের ভিতরে ওয়াশার বা পাতগুলো নষ্ট হওয়ার কারণেই নড়াচড়া করছে। তো অবশ্যই খুলে দেখাবো। এই বড় পেনিয়ামটি 4 নাম্বার এলএনটি নাট দিয়ে লাগানো থাকে। 4 নাম্বার এলএনটি নাট 6টি নাটের মাধ্যমে লাগানো আছে। এই নাটগুলি খোলার পর পেনিয়ামটিকে খুলব এবং ভিতরের কন্ডিশনটি দেখব। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে আমি এর পার্ট 2 আপলোড করব। অবশ্যই দেখে নেবেন যাতে আপনাদের সুবিধা হয় ভিডিওগুলি দেখতে। যদি কারোর কোনো প্রশ্ন থাকে গিয়ারবক্স সম্বন্ধে বা গাড়ি সম্বন্ধে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। তো এখানে 6টি নাট খোলা হয়ে গেছে। হালকাভাবে বাড়ি দিয়ে গিয়ারবক্সটি ওপেন করব এবং কন্ডিশনটি দেখব। যে এখানে পেনিয়ামের ওয়াশারটি নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার কারণেই বডিতে গিয়ারটি ঠেকছিল এবং প্রচণ্ড আওয়াজ আসছে এর কারণে। এই তো এখানে বডিতে ঘোরা খেয়েছে গিয়ারটি ঠেকে। দেখি ছোট পেনিয়াম বা পেনিয়াম দাঁতগুলো দেখি। তো এখানে ছোট পেনিয়াম দুটোর দাঁতগুলো কেটে গিয়েছে। এই কেটে যাওয়ার কারণে গিয়ারে ঘর্ষণের ফলে প্রচণ্ড আওয়াজ আসে। তো অবশ্যই যদি আলাদাভাবে মালগুলো পাওয়া যায়, যদি পাওয়া যায় তাহলে আমি অবশ্যই নতুন লাগিয়ে দেব, নাহলে সেটিং লাগিয়ে দেব। যদি কেউ আলাদাভাবে লাগান তাহলে অবশ্যই 1-150 টাকার ভিতরেই হয়ে যাবে আপনার গিয়ারটির দাম। আর নতুন লাগালে প্রায় 500 টাকা সেটটির দাম। তো আপনারা যেটি ভালো হবে সেটি লাগাবেন। তো এখানে এই ওয়াশারটি 4টে ওয়াশার থাকে। এই ওয়াশারগুলো নষ্ট হয়ে মাত্র 1টি ওয়াশার রয়েছে, তাও নষ্ট। এর কারণের ফলে গাড়িটি প্রচণ্ড পরিমাণে সাউন্ড আসত। তো আমি এই পেনিয়াম গুচ্ছটাকেই চেঞ্জ করে দেব, শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য কী কারণে গাড়িটায় সাউন্ড আসে সেটি জানানোর জন্য অবশ্যই পেনিয়াম গুচ্ছটি খুলে দেখিয়েছি। অবশ্যই ভিডিওর পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ। আজ এই পর্যন্ত।